হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার্মা ক্লিনিক। আজকে আমি ফার্মাসিস্ট কাইমুজ্জামান আলোচনা করব XL90 কাপ সিরাপ সম্পর্কে। এটি একটি শুষ্ক কাশির ঔষধ অর্থাৎ ড্রাই কাফ সিরাপ। আরও আলোচনা করব এই XL90 কাপ সিরাপের কোম্পানি নাম, সংরক্ষণ, দাম, উপাদান, বিবরণ, ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, বিকল্প ঔষধের নাম এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। সো ফ্রেন্ডস, শুরু করা যাক। কোম্পানির নাম DWD ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সংরক্ষণ স্টোর বিলো 30 ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে হবে। দাম 110 টাকা। ডাইরেকশন ফর ইউজ, শেক ওয়েল বিফোর ইউজ। বোতলটি ভালো করে নাড়িয়ে ওষুধটি খেতে হবে। কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ 100 ml অর্থাৎ 100 ml ঔষধ পাওয়া যায়। উপাদান অর্থাৎ কম্পোজিশন, প্রতি 5 ml XL90 কাপ সিরাপে আছে ডেক্সট্রোমিথরফ্যান হাইড্রোক্লোরাইড 10 mg, ফিনাইলেপ্রিন হাইড্রোক্লোরাইড 5 mg, ক্লোরফেনিনামাইন মিলেট 2 mg। ডেসক্রিপশান অর্থাৎ বিবরণ, ডেক্সট্রোমিথরফ্যান ব্যবহার করা হয় শুষ্ক কাশিতে অর্থাৎ ড্রাই কাফে। অর্থাৎ কোনো ব্যক্তির যদি শুষ্ক কাশি হয় তাহলে কেবল ডেক্সট্রোমিথরফ্যান ব্যবহার করা হয়। ফিনাইলেফ্রিন ব্যবহার করা হয় ন্যাজাল কনজেশন অর্থাৎ নাক বন্ধ হলে ব্যবহার করা হয়। ক্লোরফেনিনামাইন ব্যবহার করা হয় রানি নোজ অর্থাৎ নাক দিয়ে কাঁচা সর্দি বেরোলে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির শুষ্ক কাশি হয় এবং নাক বন্ধ থাকে এবং নাক দিয়ে কাঁচা সর্দি বের হয় তখন এই কম্বিনেশন XL90 কাপ সিরাপ ব্যবহার করা হয়। এখানে কম্বিনেশন ব্যবহার করলে ডেক্সট্রোমিথরফ্যান ড্রাই কফ ঠিক করে দেয়, ফিনাইলেপ্রিন ন্যাজাল কনজেশন ঠিক করে দেয়, ক্লোরফেনিনামাইন রানি নোজ ঠিক করে দেয়। ইউজেস অর্থাৎ ব্যবহার, এটি একটি কম্বিনেশন ঔষধ। এটি ব্যবহার করা হয় সাধারণ কাশি, সাধারণ ঠান্ডা লাগা, ফ্লুতে, অস্বস্তিকর শ্বাস প্রশ্বাস, অ্যালার্জি এবং শুষ্ক কাশিতে এটি ব্যবহার করা হয়। গলা থেকে নির্গত খুসখুসে অ্যালার্জি কাশিতে এটি ব্যবহার করা হয়। নাক এবং চোখ দিয়ে জল বেরোলে এটি ব্যবহার করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, এই XL90 কাপ সিরাপ খেলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়া হলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। রক্তচাপ কমে যেতে পারে, মাথা ঘোরা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অনিয়মিত নিঃশ্বাস হতে পারে, পেটে ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি এবং বমি বমি ভাব হতে পারে। বিকল্প ঔষধ, এই XL90 সিরাপের কিছু বিকল্প ঔষধ মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন অ্যালেক্স কাপ সিরাপ। এটি তৈরি করেছেন গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যাসকোরিল ডি প্লাস কাপ সিরাপ, এটি তৈরি করেছেন গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডোজ অর্থাৎ খাওয়ার নিয়ম, এই XL90 কাপ সিরাপ আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। প্রাপ্তবয়স্করা 5 ml থেকে 10 ml দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। থ্যাংক ইউ।